প্রত্যেকটা পাগলই নিজেকে সুস্থ বলে না কিচ্ছু দেয় না বাজার যা মন চায় কিনে কিনে খায় সন্ধ্যা পর আবার ফেসিয়ালে করায় মেনিকিয়ার পেডিকিয়ার এডিকিয়ার কেডিকিয়ার সব করায় এই কারণে আমার মুরগি শিখছি আর জিগি টাকা রে আসো যাইছো তার টাকা এলে ভালো তো অসুবিধা নাই যা পাইছি এতে কিন্তু বসে আরো পাবো আমার কাছে ডিম দেয় টাকা দেয় 3 দিন দেয় ও টাকা এতদিন কোথায় আজকে কেমনে ধরা দিল স্বপ্নের টাকা তো স্বপ্ন বাস্তবে বসে আর দেখো না মুরগি তোমাকে ছেলে এই পোলট্রি ফার্মটা দেওয়ার পরে আমার টাকা খালি ডাইনার বান দিয়ে আমার রাশি খুলে গেছে আমার ভাগ্য খুলে গেছে মুরগি তুই আমার কলজা তুই আমার 1 2 3 4 5 6 আর করতে ভালো লাগে আইতাছে একটার পর একটা আইতাছে টাকা রে আইসো তাই সব আমার কলজাটা ভরে দিচ্ছ আমার আচ্ছা ভাইয়া জি এই সামনে একটা মুরগি ফার্ম এটা কি আপনার? জি আমার আর কি লাগবো মুরগি লাগবে না ডিম লাগবো? আমার ডিমও লাগবে না মুরগিও লাগবে না, আমার কিছু তথ্য লাগবে। তথ্য? কি ধরনের তথ্য? আপনার যে মুরগিগুলা সেটাকে কি খাওয়ান, এত সুন্দর কিভাবে হয়েছে? কি খেতে দেখি বলেন, কি কি খায় তারা? সব খায়, আপেল খায়, কমলা খায়, আঙ্গুর খায়, গরু গোস্ত খায়, মুরগি গোস্ত খায়, মাছও খায়। মনে করেন আবার এইদিকে আবার কাহিনী আছে, গরু গোস্ত কিন্তু না কালাবো না, ও এদিকে খায়। আর প্রত্যেক শুক্রবারে এই খাসি আছে না, খাসি কি কাচ্চি বিরিয়ানির লগে ওই আপনার বুড়ানি খায়, তারপরে একটা কাইলে পানি আছে না ওইটাও খায়। আচ্ছা, তারপর মুরগিগুলো এত সুন্দর কিভাবে? আসেন শুনেন, এইদিকে একটু স্মার্ট রাখানোর জন্য, একটু ফেসিয়াল করানোর জন্য একদম পার্লারে লয়ে যাবে তো, পার্লারের লোক আমরা না বলে ফেসিয়ালে করায়, মেনিকিয়ার পেডিকিয়ার এডিকিয়ার কেডিকিয়ার সব করায়। এই কারণে আমার মুরগি শিখছি আর জিগি। আচ্ছা, আপনি কত টাকা খরচা করেন এই মুরগির পিছনে? টাকা কি কম, মনে করেন যে মাসে 2-4-5 লাখ টাকা তাই নিতে। এত টাকা আপনার মুরগির পিছনে খরচ করেন, এই টাকার উৎসটা কি? হ্যাঁ, কোন ব্যাপার না। আপনি এত টাকা কোত্থেকে পান? এই টাকার হিসাব দিতে অফিসে আপনাকে আসতে হবে। আপনি কি আমার টাকা হিসাব নিতে চান? আমি ইনকাম ট্যাক্সের অফিস থেকে আসছি। তো ভালো করছেন। আবার আমি কেন আমাকে এই টাকা পয়সা হিসাব অফিসে দিতে হবে? হ্যাঁ, আপনি এই টাকা পয়সা কোথায় পান, কিভাবে পান, এটার মানে কিভাবে পান সেটার হিসাব দিতে হবে অফিসে গিয়ে। জানি আবার কি কোন পাগল হয়ে গেছেন? আমি মুরগি এত টাকা খাবো, আর মুরগি কে এগুলো খায় না খায়? ফের না খায় গরু না খায় মুরগি? না, আমি এটা শুনতে চাই না। আপনি এতক্ষণ যা বলছেন সেটাই বলতে হবে। যে আমার ভালো লাগবে টাকা না, আমি এইসব টাকা পয়সা নিই না। না, এটা আপনার কাছে রাখেন। আপনাকে অফিসে যে হিসাব দিতে হবে, না হলে পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যাবে। না, কোনো মাপ চা চলবে না। আপনাকে অফিসে যেতেই হবে। মুরগি আজকে টিভি চলো, ঠিক আছে, মনে থাকে যেন। কোন পার যাইতে গেছি, বাপ যাইতেছি। আমার মুরগি মেনিকিয়ার করে, পেডিকিয়ার করে, ফেসিয়াল করে, আপেল খায়,
ও আল্লাহ এই যে বাবা দাঁড়াও, ওই যে এখানে যে মুরগির ফার্ম, ওই মালিকের বাসা চেনো? হ্যাঁ, ও মাই গড, চিনি না, খুঁজে দেখেন। কি দরকার আছে মুরগি রে পোলা খাওয়া কোরমা খাওয়া হজারো কুস্তি খাওয়া আমরা থাকলেন না। হ্যাঁ ওইদিকে হ্যাঁ ধরছে আর আমরা ধরে রয়েছেন। হ্যাঁ দেন দেন আপনাকে আমার তো শেষ। হ্যাঁ কি দরকার আছে ভাব না মুরগি রে পোলা খাওয়া রে কোরমা খাওয়া রে এইটা খাওয়া রে এখন জরিমানা দিয়ে সব ভাই সাহেব, জি ওই যে মুরগির যে ফার্মটা ওইটা তো আপনার না? ওইটা হ্যাঁ। আপনি হয়েছেন? হ্যাঁ ওই মুরগি খাবার আমার। আমরা জিজ্ঞেস না যে মুরগিকে কি খেতে দেন, ওকে কি করান, ওকে এত স্মার্ট কেন, এত হাতার স্টাইল থেকে শিখলো এটা জিজ্ঞেস না। এক্স্যাক্টলি, আপনি ঠিক ধরেছেন। এই যে আপনি মুরগিগুলোকে আপনি কি কি খাওয়ান, খাবারের আইটেমগুলো? আর খাবারের আইটেম কি কি খাওয়ায় এরি বেশি খাইতে দেই সেই জায়গাও তো। আর এখন তো মানে আমি এমন কথা কমো তুমি আমার দৌড় ধরতে পারো না, কিচ্ছু দিই না। এই 1 মাসের ভিতরে আমি কিচ্ছু দিই না খাওয়ায় হুগায় রাখতেছি। এই যে সেই দিনটা আমার এই 7 দিন আগে সামান্য ফানি লেগা ফানি এই ফানি ফানি করতে করতে এই মনে করেন যে 4টা 5টা 6টা মারা গেছে। ওরা মরে যাগা যাগা আমার কি তোকে একটা আমি সইতে দেব নাকি? তোকে খাওয়া দেবো জীবন হলো না। আমি খাওয়া দাওয়া বন্ধ করছি একটা। এটা তো বড় অন্যায় করছে। হ্যাঁ অন্যায় করছি। হ্যাঁ, আপনি পশু নির্যাতন করছেন, পশু হত্যা করছেন। পশু আপনি কেন? হ্যাঁ, আমি পশু দপ্তর অধিদপ্তর থেকে আসছি। আপনি পশু অধিদপ্তর? আপনি পশু নাকি? আপনি পশু অধিদপ্তর? হ্যাঁ, এটা এই যে আপনি এতক্ষণ যা যা বলছেন সম্পূর্ণ এটা রেকর্ড হয়েছে। হ্যাঁ বলা আপনি পশু অধিদপ্তর থেকে আইছেন? হ্যাঁ তাহলে ধরলেন এই লোকেরা কেন? আমার লটকে দিয়ে দেন। দড়ি লাগবে না, আপনার জন্য শুধু যথেষ্ট এই যে আপনি যে কথাগুলো বলছেন আমার এই মোবাইলে রেকর্ড করা। এইটা ছেড়ে দিয়েছেন? হ্যাঁ। এই খামাকে ডিলিট করে দেন স্যার। ডিলিট করা এটা যাবে না। কেন দেবেন স্যার? না স্যার এটা গিয়ে আপনার অফিসে জমাই বলে বুঝছেন? দেখেন কি আপনি কাকে ঘুষ সাজছেন? আমি দুঃসাহ দিয়ে আমি অপরাধ দিব নাকি? আপনি কালকে সকালে আপনি অফিসে যাবেন, অফিসে যাইয়া এই যে আপনি যে পশুর উপরে যেই অমানসিক নির্যাতন করছেন, যে খাবার দেন নাই, এটার জন্য আপনি 10,000 টাকা জরিমানা হয়েছে, অনাদায়ে 10 বছরের জেল। ভালো হয়েছে, এত কষ্ট করে একটা ভাড়া দিলে যেতেন পাও ছাড়তে বলছি। শোনেন, সকাল 10টার ভিতরে আপনি অফিসে হাজির হবেন আর জরিমানা টাকা ক্লিয়ার করবেন, ঠিক আছে? শুনুন মুরগিরা মুরগির মনোগঞ্জে খাওয়া দেয় নাই না, আজকে তো 10 করলাম আমি সব খাওয়াবো আর স্বাস্থ্যবান বানিয়ে দেবো, বডি বিল্ডার বানিয়ে দেবো। আপনি আজকের থেকে খাবার দেন সেটা পরে, কিন্তু আগে আপনি যেই কাজ করছেন এটার জরিমানা আপনি দিতে হবে। আল্লাহ ও আল্লাহ রে কোন ভাব কি রে, একটা এসে খাওয়া একটু দেখা এত ভাব কম আর এসে খাওয়া দিই না খাওয়া না খাওয়া মুরগি বেড়ে লেগেছে হালা মুরগি। তোরা তো মরতেছ না, আমার মাইনা দিয়ে দিতেছ না, ভালো কাম করছেন। আমার মাইনা লাগছে এই মুরগি খাওয়ার ভিতরে তোকে লাগে কি আমার প্রাণ দেব না, তোরা আমার কথা আমার মাইনা দিয়ে দিতেছ। ও আল্লাহ আমি তো এতিম হব, আমি তো এতিম হব। মুরগির ঘরের মুরগি আমার ভাগো বানা লাগলো, মুরগি আমাকে ধ্বংস বানা দিল। আমি তো এতিম হয়ে গেছি, ফকির হয়ে গেছি, মাস্টার হয়েছে। কি করছে জানি মুরগি? ও একজন আছে ইনকাম ট্যাক্স খাওয়া লাগছে। আপনি জানেন কোন জিজ্ঞাসা করেন কেন? আমি পাগল হলাম কেন? পাগল বানাই দিচ্ছে মুরগি হালার ভিতরে খাওয়াইলো তো না, খাওয়াইলাম খাওয়াইলাম ইনকাম ট্যাক্স ধরলো মামলা করলো মকদ্দমা মারা গেলো ধরে দাও। আর আমি খাওয়াইলাম না পশু মারা ফাঁসি সব শেষ তো। আর এমন থাকিস মুরগি তোরা সুখে থাকিস, আমার তেজপাতা মানে দিয়ে গেলি আমি তো মরে হে যাবো, আমি তো মরে হে যাবো, থাকে যাইব মুরগির হাওয়া করে হাওয়া। মুরগি তুই সুখে থাক আর আমি হইয়া যা।
পাইছি পারফেক্ট জায়গা পাইছি এইখানে হারা দিব না লাগে হইয়া থাকুন খাইতে দিলেও দোষ না দিলেও দোষ খাওয়াইলাম না কা মুরগি মারলাম কা এটা লাগে মামলা আবার লটকে দিব আর হ্যাঁ এত কি পাইছি কই হ্যাঁ বাপের বাচ্চা আনছি তা এবার জিগাবি না এবার জিগাবি কেমনে আমি তো নাই আমি পৃথিবীর বাউন্ডারির বাইরে আমি সারা জীবনের লেগে জায়গা থাকুম সুখে থাকো মুরগি রয় বাচ্চা সবাই ভালো থাকেন মশা মজা আমার ছাড়ে না ওদিকে মুরগি ছাড়ে না এদিকে মশা ছাড়ে না ওদিকে ইনকাম ট্যাক্স অফিসার ছাড়ে না আর এদিকে আমার পশু অধিদপ্তরের লোক ছাড়ে না কেউ আমার ছাড়ে না এই জগৎ আমার ছাড়তো না আমি থাকতাম না তোকে মেলায় আমি যাবো আপনাকে একটা ছোট্ট করে একটা কথা বলবো এইটা কাউকে বলবেন না এই যে আমি আমার তো চিনেন না আমি এই পথটা আমি তো ফলামু পৃথিবী উল্টে গেল আমার কথা কই না যে আমি দেখে বলেছি প্লিজ থ্যাংক ইউ ভেরি মাচ ওই কর কথা কইতে না তোর কথা তো সবার আগে মাইকিং করে হ্যাঁ তোর দেখ এলাকায় যে পোল্ট্রির ফার্ম আছে ওই আর কইতে হবে না ওই যে ওর কথা তো মুরগি হ্যাঁ ওই যে মুরগি আলা যে লোকটা আরে আমি চিনি ওই দিকে লুকায় আছে আহেন আপনাকে দেখাই আহেন পাইয়া গেছি রিয়া ভাই এই যে এইখানে একটা মুরগির ফার্ম দেখলাম ফার্মটা কি আপনার এটা আপনার জি দিয়া মাশাআল্লাহ আমরা যারে খুঁজা খুঁজতেছিলাম তারে পাইছি তো ভাইয়া এই মুরগিগুলা দেখলাম মাশাআল্লাহ তাজা হ্যাঁ এবং সুন্দর মোটা গাটা মুরগিগুলা কি খেতে দেন কি খেতে খাইতে দিলেও দোষ না খাওয়াইলে আরেক দোষ এখন তোমাদের এমন কথা কমো যে তুমি আমার কোনো দোষই কিছু ও ভাইয়া কি চিন্তা করেন বলেন আর মুরগি আমি কোনো কিছু খাইতে দিই না ওপরে খালি ওই যে প্রত্যেকদিন সকালবেলা 1-20 টাকা করে দিয়ে দিই বাজার যা মন চাই কিনে খায় সন্ধ্যার পর আবার এই রিয়া আমরা যাকে খুঁজতেছিলাম পাইয়ে গেছি ইন ভাইয়া মানে আপনি মুরগিগুলারে প্রত্যেকদিন সকালে উঠটা 20 টাকা করে দেন মুরগিরা সেই 20 টাকা নিয়ে বাজারে যায় যা মন চাই কিনা খায় রিয়া পাইয়ে গেছি ভাইয়া আমরা একটা লোক খুঁজতেছিলাম লোক খুঁজতেছিলেন হ্যাঁ জি পাইছি সে হইল ঐতিহাসিক একজন পাগল আমরা 3 ছাড়া তো পাগল আমরা দুইজন ঠিক আছি আর একটা পাগল খুঁজতেছিলাম সেটা পাইছি কই পেয়েছিল পাগল দাম নেই আমি কি পাগল তুই পাগল না তুই কি সুস্থ এ বেটা এ মুরগির তুই টাহা দাও মুরগি হে টাহা লইয়া যায় বাজারে মুরগি বাজার থেকে টাহাইতে কিনে খায় এ কথা একটা পাগল ছাড়া কি ভালো মানুষ বলতে পারে আমরা তো পাগল এই যে দেখেন আমি পাগল না আমি একটা সুস্থ সবল মানুষ সুস্থ রিয়া জি ভাই আমরা যারে খুঁজতেছিলাম তারে পাইয়া গেছি জি প্রত্যেকটা পাগলই নিজেকে সুস্থ বলে কিন্তু কোন পাগল কিন্তু বলে না যে আমি পাগল তিনি কি বলছে তিনি সুস্থ তার মানে সে পাগল আপনি হইলেন পাগল ও যারা পাগল হয় সুস্থ করে না হ্যাঁ সব পাগলই নিজেরে সুস্থ বলে একদম ঠিক আমি তো পুরোপুরি পাগল মাথায় ঠিক আছে রিয়া আমরা যারে খুঁজতেছিলাম তারে পাইয়া গেছি সে নিজেই স্বীকার করছে সে পাগল হ্যাঁ তো
এই মাগুরার তার ধরো না কেন এখন এখানে আছে শোনেন শোনেন মোরা আসছি পাগলাগারের থেকে আপনি এলেন বিশ্ব পাগল আপনার এখন পাগলাগারতে নিয়া মোটা গরুর ইঞ্জেকশন দিয়া আপনাকে সুস্থ করা হবে আমি যে ভুল করছি সেগুলো আপনারা করেন না এই যে খুশি না বাড়া সব বারান্নার মুখ তুলেছে এইটা সাবধান থেকে ভুলবাস অতিরিক্ত চাপা মারলে এরম ধরা খাইতে হয় সেইটাই বলেন বলেন বুঝাই বলেন হ্যাঁ অতিরিক্ত চাপা মারছে দেখো আজকে মোটা গরুর ইঞ্জেকশন খাইতেই বেশি চাপা মারেন না তাহলে হাতির ইঞ্জেকশন আপনি কপালে দুধবো এই যে একটা সুস্থ মানুষের মতো কথা বলছেন তার মানে আপনি পাগলাগারতে যাওয়ার আগে কিছুটা সুস্থ হয়েছেন এখন পাগলাগারতে যাওয়া আপনার জন্য ফরজ ফলো মি